আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামজা ডেইরি ফার্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আমি কামরুনহার পুতুল। দর্শক, আজকে আমি অবস্থান করছি হামজা ডেইরি ফার্মে। আর এখানে এসে দেখলাম যে বেশ কিছু প্রেগনেন্ট গাভী রয়েছে। এগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করব, কিভাবে আব্দুল গনি ভাই এগুলো বিক্রি করছে এই বিষয়ে তো জানবই। আর এই গরুগুলো কিনে আপনারা কতটুকু নিশ্চয়তা পাচ্ছেন এবং কিভাবে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গনি ভাই কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন কালেকশনের কোন জাতের গরু রয়েছে এবং কতগুলো? আজকের কালেকশন প্রায় 30টার মতো আছে। 30টা? হ্যাঁ, সবগুলো প্রেগনেন্ট গরু আজকে বেশি। কত মাস থেকে কত মাস? এগুলো 7 থেকে 9 মাস। আর সঙ্গে একটা নেপালি সার আছে শাহিওয়াল। দামের রেঞ্জটা কত থেকে কত থাকছে? দাম আজকের গাভিগুলো সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ গাভি, ভালো মানের গাভি, কিন্তু দামের জন্য একটু বেশি। 1 লাখ হয়তো 10 থেকে শুরু করে 1-2 লাখ টাকা পর্যন্ত আছে। আচ্ছা গনি ভাই, আমি আপনার গরুগুলো দেখবো, তো তার আগে আমাদের দর্শকদের অনেক রকম প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো সময় অসময় করা হয়ে থাকে, কখনো করা হয়ে থাকে না। তো আজকে শুরুতে একটা কথা জানতে চাই যে আপনারা তো আসলে গরুর ব্যবসায়ী, মূলত খামারি না বা খামার করে থাকেন? শুধু আমাদের সংগ্রহ করে বিক্রি করা এগুলো। তো আপনারা যে গরুগুলো সংগ্রহ করছেন এবং বিক্রি করছেন, ক্রেতাদের কথা মানে আপনাদের নিজেদের লাভ ছাড়া তো আপনারা বিক্রি অবশ্যই করেন না। লাভের জন্য ব্যবসা, লাভ তো একটু করতেই হবে। কেউ 2000 করে, কেউ 5000 করে, কেউ একটা গরু 20,000 করে, এটুকু তো পার্থক্য। কারণ আর ওইরকম 20,000-30,000 টাকা একটা গরু লাভ করার মতো সময় আমার নাই। আর ওইরকম যারা লাভ করে তারা দেখা যায় সপ্তাহে অথবা মাসে 4-5টা গরু বিক্রি করে, 10টা গরু বিক্রি করে। আর আমার তো প্রতি সপ্তাহে 2 দিন প্রতিনিয়ত কালেকশন, সপ্তাহে কালেকশন, সপ্তাহে 50টা-60টা পর্যন্ত গরু শুধু রানিংই থাকে, বিক্রি হয়। কারণ 60টা গরু যদি বিক্রি করতে লাগে তাহলে কিন্তু একটা গরু 5,000 আমার লাভ করা সম্ভব না। লাভ করতে হবে, না করলে চলবে না। হয়তো 2-3 হাজার টাকা লাভ হলে আমার কিন্তু সেল দিতে হবে, নাহলে কিন্তু আমি এগুলো সংগ্রহ করতে পারবো না। আর এগুলো আমার সেল বেশি, হয়তো লাভটা একটু কম। এই যে আপনার কাছ থেকে যারা নিচ্ছে ক্রেতারা, তাদের কতটুকু লাভের কথা আপনি মাথায় রাখেন, চিন্তা করেন? আসলে তাদের লাভের কথা অবশ্যই চিন্তা করি। ভালো জিনিস তাদেরকে দিলে লাভ হবে, আর ভালোটা না দিলে তাদের লাভ করতে পারবে না। আর ভালো মন্দটা আমাদের ভিতরে, কিন্তু ক্রেতার মধ্যে না। ক্রেতারা যতই বলে আমরা চিনি, ইউটিউব দেখে আমরা ভাই এটা শিখেছি, ওটা শিখেছি, এগুলো সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমরা যদি তাদেরকে ভালো কিছু দেই, তারা অবশ্যই ভালো কিছু পাবে, তো ওখান থেকে লাভ কিছু করতে পারবে, না হলে কিন্তু তারা পারবে না। কারণ আমরা যদি মন থেকে কারো কাছে চাই যে একটা ভালো জিনিস দেবো, কিন্তু এটা ভালো গরু দেবো, অবশ্যই সে লাভবান হবে। আর যদি আমার মনে শয়তানি থাকে না আসলে লাভ বেশি করবো, তা খারাপ জিনিসে ঠকাবো, তাহলে কিন্তু সে ঠকবে। তো আপনাদের কাছে কি সবসময় ভালো গরু থাকে? খারাপ তো থাকার কথা। এর মধ্যে 20টা-30টা গরু কাল আসছে, 30টার মধ্যে ভালো হবে এটাও আমি শিওর দিতে পারবো না। 30টার মধ্যে 5টা খারাপ হতে পারে, এগুলো তো আমরা বিক্রি করি। যদি আমাদের বাড়িতে খারাপ হয় তাহলে তো আমরা হয়তো হাটে-ঘাটেগুলো বিক্রি করে দিই লস দিয়ে। কিন্তু আসলে আবার কিছু কিছু লোকের ভাগ্যে চলে যাচ্ছে, যা ওইখানে খারাপ হচ্ছে, গরুর অসুস্থ হওয়ার কারণে সমস্যা হচ্ছে, বিভিন্ন দিকের সমস্যা হলে তো দুধ কম হয়, অনেক সমস্যা হয়, সেগুলো আমাদের কি করার থাকে বলেন? তো আপনার কাছে হয় আমাদের খারাপ হয়, আমাদের সবই যে ভালো ভালো তো কিনে এনার পরে খারাপ হয়। আর লস কি আমাদের যায় না? আমারও যায়। শুধু যারা খামারে কিনে নিয়ে যায় তারাই লস খায়, আমরা কি লস খাই না? আমাদের কত গরু, বড় বড় গরু মারা যাচ্ছে, মাসে একটা দুটি মারা যায়। একটা গরুর বাচ্চা মারা গেলে 50,000 লস হচ্ছে, একটা গরুর অসুস্থ হচ্ছে, এগুলোকে আমাদের লস দেওয়া যাচ্ছে না। যার আছে এগুলো অসুখ বিসুখ হবে, রোগ বালাই হবে, এটাই সত্য, চিরসত্য। লস হবে, মারা যেতে পারে এগুলো। অথচ আপনারাই কিন্তু বলেন যে গরু যখনই আমরা অযত্ন করি তখনই গরুর সমস্যা হয় এবং গরুগুলো মারা যায়। না, এটাও ভুল ধারণা। আসলে কিছু এগুলো আসলে বাবা জিনিস কিছু ভাগ্যের উপরে নির্ভর করে। এগুলো যার ভাগ্য হয়, দেখো অনেক সে মানে অনেক টাকা হয়তো ইনকাম করতে পারে, অনেক বড় খামার তার গড়ে যাচ্ছে 2-5 বছরের মধ্যে। আর যার কপাল খারাপ দেখাচ্ছে, এর থেকে আর বেশি লস খাচ্ছে। এগুলো বলা যাবে না, এক একজনের এক এক ইয়ে থাকে, এগুলো ভাগ্যের উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো গনি ভাই, আপনার কাছে যখনই আসি আমি ষাঁড় গরু দেখি এবং বিশেষ করে দেখা যাচ্ছে যে প্রেগনেন্ট গরু বেশি থাকে। দুধের গরু থেকে প্রেগনেন্ট গরুটা কেন বেশি থাকে? আসলে প্রেগনেন্ট গরু কি জন্য থাকে? প্রেগনেন্ট গরুতে লাভ কিন্তু বেশি। হ্যাঁ, এগুলো প্রেগনেন্ট একটা বাচ্চা সহ গরু 15 লিটার দুধের গরু কিনতে লাগলে সর্বনিম্ন 1,60,000 লাগবে। আর ওই গরুটা যদি একটু ভালো কোয়ালিটি দেখে 7 মাস 8 মাসের গরু কেনা যায়, 1,25,000-30,000-এর মধ্যে সংগ্রহ করতে পারবে সে।
এখানে কিছু সে আছে, আর তাছাড়াও আর আমার এখানে তো গরু প্রতিনিয়ত বিক্রি হচ্ছে। অনেকে আছে গরু নিয়ে এসে 15 দিন 20 দিন 1 মাস পরে বিক্রি করতেছে, 10টা গরু নিয়ে এসে তাদের বাড়িতে বাচ্চা হচ্ছে, সেগুলো বাচ্চা সব বিক্রি করতেছে। আর আমি গরু আজকে নিয়ে আসি 30টা গরু, দেখা যাচ্ছে 2 দিনের মধ্যে সবগুলো বিক্রি হয়ে যাবে। আমার তো বাচ্চা হওয়ার মতো সময় থাকে না, আর আমার তো এরকম মুনাফা মানে অত লাভে আমি সেল করি না, প্রথমে আমি বলছি তো। তো ভাই তারপরেও কিন্তু একটা ঝুঁকি থেকে যায়, কেননা আমরা প্রেগনেন্ট গরু নিয়ে যাওয়ার পরে যদি বাছুরটা মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। ওটা বললেন আসলে মারা যার আছে সে মারা যাচ্ছে, প্রেগনেন্ট বাচ্চা সহ নিয়ে বাচ্চাকে মারা যাচ্ছে না, যাচ্ছে তো বাচ্চা সহ নিয়ে যাচ্ছে, সে বাচ্চা এবার বেশি মারা যাচ্ছে আমি তো মনে করি। আরেকটা কিন্তু সমস্যা থাকে, গরু মারা যাচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এগুলো কি কিছু করার নাই, হায়াত মওত আল্লাহর হাতে। ভাই আরেকটা সমস্যা হচ্ছে, আমি বলি যে আমরা একটা যখনই প্রেগনেন্ট গরু নিয়ে যাচ্ছি ওখান থেকে কি বাচ্চাটা বের হবে, আসলে ভালো জাতের কি জাতের না, এই জিনিসটাও তো আমরা বুঝতে পারি না। আসলে এই জিনিসটা বোঝা, নিজে ডাক্তারদের সিমেন্ট দেওয়ার পরেও কি জাতের বাচ্চা বের হবে কেউ শিওর দিতে পারবে? তাই ওটা বলে লাভ কি? আমি ডাক্তার বলছে এটা ফিজিয়ান সিমেন্ট দিচ্ছি, ওরাই কি জানে না কি ফিজিয়ান জাতের সিমেন্ট দিচ্ছে, বাচ্চা হওয়ার পরে বোঝা যাবে। তো ভাই আরো কথা বলবো, আগে চলেন আপনার গরুগুলো দেখে নিই। ভাই শুরুতে আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি 201 নাম্বার সিরিয়ালের, এই ষাঁড়টার কথাই বোধহয় আপনি বললেন। এটা কি জাতের? শাহিওয়াল, নেপালি শাহিওয়াল, এটা নেপালি শাহিওয়াল। আচ্ছা, বয়সটা কেমন হবে? বয়স অল্প বয়স হয়েছে বাচ্চাটার, মোটামুটি 11 মাস 11.5 মাস এরকম। 11 থেকে 11.5 মাস। বড় সাইজের জাতের তো, হাইব্রিড জাতের, অনেক বড় সাইজের। নাভি, কম্বল, ওর কান, মাথা, মানে সব কিছু কিন্তু খুব বিগ সাইজের গরুর এগুলো সাইজ। একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে এই গরুটার চোটটা অল্প কিন্তু গলার অংশটা এবং নাভিটা বড়। হ্যাঁ, এগুলো চোটটা অল্প না, আরও নাভিটা অনেক বড়, না হলে তো গরু বড় হয় না। নাভি আর কম্বল না থাকলে আর গরু বড় হয় না। আর অল্প বয়সে গরু তো ওর পাগুলো কি মোটা মোটা, অনেক মোটা মোটা কিন্তু। তো দামটা কেমন চাচ্ছেন আপনি? এটা দাম পড়বে 90,000 টাকা। 90,000 টাকা। এখন বর্তমান মাংসের পরিমাণটা কেমন? আর মাংসের হিসেবে তো বিক্রি করা যাবে না, 4 মনের হয়তো কিছু উপরে থাকতে পারে। আচ্ছা, কিন্তু মাংস হিসেবে তো এগুলো মাংস সাইজ বেশিগুলো দাম লাগবে একটু। তো একটা কথা জানতে চাই ভাই, ষাঁড় গরু যেহেতু একটা রেখেছেন, তো এই ব্যাপারে একটা প্রশ্ন যে যারা 6 মাসের একটা প্রজেক্ট করবে আর যারা 1 বছর, 2টা প্রজেক্ট নিয়ে কাজ করে, তো 6 মাসের যারা প্রজেক্ট করবে তারা কত ওয়েট দেখে গরু কিনবে এবং যারা 1 বছরের করবে তারা কত ওয়েট দেখে? যারা 6 মাসের প্রজেক্ট করে তারা হয়তো 5 মন, 5.5 মন, 4 মন, হ্যাঁ লাইভ এরকম কিনলে ওগুলো দেখা যাচ্ছে 1 বছর 6 মাসের মধ্যে বিক্রি করতে পারে। আর এই সাইজের এই ষাঁড় গরুগুলো 1 বছর পালতে হবে। 1 বছর পাললে পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে, মোটামুটি 10 মন, যত কমে 10 মন ওজন হয়ে যাবে ষাঁড়টা। ওর চামড়াটা অনেক ঢিল, কিন্তু চামড়াটা ঢিল আছে, মানে এক কথা যারা চেনে, অত কথা বলে বোঝাতে পারবো না, যারা চেনে তারা অবশ্যই এটা ভালো মন্দ যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ, এটা দর্শকের উপরে বিচার বিবেচনা। তো চলেন এবার আপনার গাভীগুলো দেখে নেওয়া যাক। ভাই শুরুতেই 202 নাম্বার সিরিয়ালের একটা আমরা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে যদি বলতেন। এটা জার্সি ফ্রিজিয়ান ক্রস। বয়স কেমন হবে? এটা দ্বিতীয়বার বাচ্চা দেবে, এর আগে একবার বাচ্চা দিচ্ছে, একবার 4 দাঁত বয়স আছে মাত্র। জি। কতদিন এখনো বাকি আছে? 2-3 সপ্তাহের মতো বাকি আছে, কিন্তু অনেক বড় সাইজের গাভী তো। গাভীটার থেকে প্রথম বিয়ানে দেখা যাচ্ছে 15-16 লিটার দুধ আসছে। আশা করছি বিয়ানে 18 থেকে 20 লিটার দুধ থাকবে কনফার্ম। 18 থেকে 20 লিটার। অনেক বড় সাইজের, গোলান প্লানটাও অনেক ভালো, 4টি 12 সাইজ জায়গাতে কেউ যদি গাভীতে চায় সংগ্রহ করতে পারবে, সমস্যা নেই, সন্দেহ নিতে পারবে। তো কত টাকা দাম চাচ্ছেন? এটার দাম পড়বে 2,20,000 টাকা। 2,20,000 টাকা দাম পড়বে। এটা কি কোনো ক্রস ব্রিডের নাকি 100? না, ক্রস ব্রিডের না, এগুলো 100% হয় না, এগুলো 85% আছে। তো এক কথা খুব ভালো মানের গাভী, এই গাভী যারা সংগ্রহ করবে তারা কোনোদিনও লসের সম্মুখীন হবে না। এগুলো দুধের ওই অত ফারাক, অত ডিফারেন্স হবে না। কেউ 20 আইডি করবে, 12, 8 হবে, 10 হবে না। এগুলো সর্বনিম্ন গাভীটার থেকে 18 থেকে 20 দুধ পাবে। 18 থেকে 20 লিটার যে কেউ সংগ্রহ করলে 18 থেকে 20 দুধ পাবে। আচ্ছা, তো দামটা কেমন চাচ্ছেন? 2,20,000 টাকা। 2,20,000 টাকা। আর যেহেতু দূর দূরান্তর থেকে গাভীগুলো আসে, এখন সুস্থ সম্পূর্ণ আছে? হ্যাঁ, এখন আপাতত আল্লাহর খুব আপাতত এখন সুস্থ আছে আমার সব কিছুই। আচ্ছা, তো চলেন এবার পরবর্তীটা দেখে নিই। ভাই আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি 208 নাম্বার সিরিয়াল। গরুটা দেখে আমার মনে হচ্ছে গ্রোথের দিক থেকে খুবই ভালো, দুধের জন্য খুবই ভালো হবে। এটা কি জাতের? এটা জাতটা আসলে মূলত শাহিওয়াল, কিন্তু ইন্ডিয়ান শাহিওয়াল। এটা সরাসরি ইন্ডিয়া থেকে আনা, ওই 7.5 আসছিল ইন্ডিয়ান শাহিওয়াল, কিন্তু এটা
এই জন্য এত বড় ওর পালনটা হয়েছে, মনে হচ্ছে যে আমাদের ফিজিয়ান জার্সি গরুর চেয়ে অনেক বড় পালন হয়েছে। তো দুধের দিকটা অনেক মনে হয় বেশি হবে আমার মনে হচ্ছে। আপনারও মনে হচ্ছে? হ্যাঁ, পালনটা আমার তো হয়তো নিজের গরু না, সংগ্রহ করা গরু, পালনটা দেখে যেরকম জায়গা দেখছে, যেরকম পালনের 4টে বাট, অথবা গরুটার চামড়াটা অনেক ঢিল আছে, সেই ক্ষেত্রে আমার মনে করছে যে 15-16 লিটার দুধ হবে গাভিটা থেকে। 15-16-এর উপরে হবে, এরকম নিচে হবে না, ওর পালনের প্রচুর পরিমাণ জায়গা। ভাই আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই যে আপনি চামড়া ঢিলার কথা বললেন, দেখেন একটা ষাঁড় গরু যদি হয় আমরা সেই হিসাব করি যে ষাঁড় গরুর গলার নিচের অংশ যত বেশি মাংস লাগে, তবে গাভী গরুর ক্ষেত্রে কিন্তু এর গায়ে মাংসের পরিমাণটা এত নাই। আসলে ষাঁড় গরু অথবা গাভী গরু যেটাই হোক, যার চামড়া যেটা পাতলা হবে, ও ষাঁড় শরীরে অত মাংস কোনোদিনই লাগবে না। ওর চামড়া পাতলা হলে শরীরে মাংস কম লাগে। ওগুলো ভালো গাভী হলে ভালো জাত হয়, দুধ দেয় বেশি। আমরা তো ষাঁড় গরু কেনার ক্ষেত্রে বেশিরভাগই চামড়া পাতলা, চামড়া ঢিলা দেখে কিনতে চাই। চামড়া ঢিল দেখে কেনে সবাই, ঢিল হলে ওগুলো দুধ মানে মাংস বেশি লাগবে ষাঁড় গরুর ক্ষেত্রে। আর গাভী গরুতে দেখা যাচ্ছে ওলান পালান অনেক ঢিল, শরীরটা আর গাভী গরু একটা শরীর ঢিল দেখতে হবে। কিছু মানে সুন্দর দেখে, হয়তো শরীরে টাইট মাংস ফিটিং দেখা যাচ্ছে গাভীগুলো, ওগুলোর দিক থেকে দুধ খুব কম হয়। হ্যাঁ, এগুলো দুধ বেশি হবে, এগুলোর ঢিল আছে, এগুলো সব কিছু চামড়া পাতলা আছে। তো আমার আরেকটা কারণ মনে হচ্ছে যে গাভী গরুর খাদ্য আর ষাঁড় গরুর খাদ্য তো এক থাকে না। গাভীকে দুধ বৃদ্ধির জন্য খাদ্য দেওয়া হয় এবং ষাঁড়কে মাংস বৃদ্ধি, এর জন্য আমার মনে হয় গাভী গরুর শরীরটা একটু কম থাকে। না না, গাভী গরু কিছু শরীর টাইট থাকে এগুলো, আর এগুলো দুধ বেশি দেওয়ার কারণে শরীরটা নর্মাল হয়। আর ষাঁড় গরু তো দুধ দেয় না, আর দুধ কোথা থেকে, দুধ রক্ত থেকে গরুর আসে, তাহলে এগুলোর দুধ বেশি দিলে ওর শরীরটা নর্মাল হয়, এগুলো শরীরটা ক্যালসিয়াম শর্ট হয়, ভিটামিন শর্ট হয়, এই কারণে হয়তো স্বাস্থ্যটা কম থাকে। তো এটার দাম আপনি কেমন চাচ্ছেন? এটার দাম পড়বে 1,55,000 টাকা। 1,55,000 টাকা। আচ্ছা, তো চলেন এবার পরবর্তীটা দেখে নিই। ভাই আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি 209 নাম্বার সিরিয়ালের, তো এটা কি জাতের? এটা জার্সি। জার্সি জাতের। জার্সি জাতের। কত মাসে প্রেগনেন্ট? এটা 9 মাসের প্রেগনেন্ট। 9 মাসে প্রেগনেন্ট। খুব সুন্দর দেখতে, আসলে দেখতেও সুন্দর, ওর ওলান পালানো সুন্দর, ওর চামড়া পাতলা, গাভীটা দুধ হয় মনে অনেক কিছু, মানে দুধের পরিমাণটা একটু ভালো হবে গাভীটা। ভাই আপনাদের কাছে যখন আসি দেখা যায় এই গরুগুলো একদম চকচক করে, এর জন্য কি কোনো কিছু এদের স্কিনে ব্যবহার? এর চেয়ে বেশি চকচক করে। আমরা তো নিয়ে আসার পরে খাবার দাবার ঠিক মতো দিতে পারি না, গরু অনেক ঠিক মতো গোসল করাতে পারি না, গরুর ওইরকম যত্ন নিতে পারি না। এগুলো গৃহস্থের খামারে আরো বেশি ইয়ে থাকে, চকচকা থাকে। আচ্ছা, এটা খুব মানে আসলে সুন্দর যদি না হয় তাকে সুন্দর কি করা যায়। তো এই গরুটা সম্পর্কে একটু জানি যে বয়সটা কয় দাঁত হবে? এটা 4 দাঁত। 4 দাঁত। প্রথমবার বাচ্চা দিবে? প্রথম বাচ্চা দিবে। প্রথমবারে। আচ্ছা, তো কত টাকা দাম চাচ্ছেন? এটার দাম পড়বে 1,30,000 টাকা। 1,30,000 টাকা। আলোচনার সুযোগ তো থাকছে? হ্যাঁ, সুযোগ অবশ্যই আছে একটু। ভাই আমি আপনার কাছে একটা প্রশ্ন করি যে এই গরুটা কেনার ক্ষেত্রে আপনি তো কিছু এর শরীরের কিছু একটা অংশ দেখেই কিনেছেন, বুঝতে পেরেছেন, কোন জিনিসগুলো দেখে কিনেছেন? আসলে আমি এই গরুটা এই গাভীগুলো থেকে, যেগুলো জার্সি করা থাকে, তো এটা একটু 100% জার্সি না। আসলে এই গাভীটার থেকে এর চামড়াটা কি পরিমাণ ঢিল, আচ্ছা আচ্ছা, এর শরীরেরটা অনেক কিন্তু নরম, আর ওলানের দিক দিয়ে অনেক ভালো গাভীটা, পালানের দিক দিয়ে ভালো, জাত মানে মোটামুটি তারা আছে, পালান পানি অনেক পরিমাণে জায়গা। কিন্তু সেক্ষেত্রে আশা করছি এই গাভীগুলো থেকে প্রথমবার সব বাদ 12 লিটারের নিচে দুধ আসবে না, যত কমই সর্বনিচে হলে 12 লিটার দুধ থাকবে। জার্সি গরু প্রথমবারে 12 লিটার আপনি বলছেন? দুধ হবে এই গরুটা থেকে। দামটা কেমন চাচ্ছেন? কত টাকা দাম? 31। 1,30,000 টাকা। আচ্ছা, তো চলেন এবার পরবর্তীটা দেখে নিই। ভাই আমরা আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান 203 নাম্বার সিরিয়ালের। 3 নাম্বার সিরিয়াল। আচ্ছা, কত মাসে প্রেগনেন্ট? এটা 9 মাসের প্রেগনেন্ট। 9 মাসে। আচ্ছা, প্রথমবার নাকি দ্বিতীয়বার? এটা দ্বিতীয়বার বাচ্চা দিবে। দ্বিতীয়বার বাচ্চা দিবে। তো দামটা কেমন চাচ্ছেন? এটার দাম পড়বে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দিয়ে যে একজন কিনবে, এখান থেকে দুধের পরিমাণটা কেমন পাবে এবং তার লাভটা? সর্বনিচে 15, উপরে থাকবে 16-17 লিটার গাভীটা থেকে। এছাড়া একটা বাচ্চা তো অবশ্যই একটা বাচ্চা দিবে, বা ভালো জাতের বাচ্চা বলে তো দেখা যাচ্ছে দুধ ছাড়াতে 70-80 টাকা দাম হয়ে যায়। সেক্ষেত্রে এই কোয়ালিটির গরুগুলো যারাই কিনবে, মানে সর্ব 1,02,000 এর নিচের গাভীগুলো যারা সংগ্রহ করবে নতুন খামারিদের জন্য সর্বোচ্চ পারফেক্ট। আর এই গাভীগুলো যদি 15 লিটার দুধ একটা গাভী দেয়, অবশ্যই 15 লিটার দুধের দাম 50 টাকার হলে কিন্তু 750-800 টাকা দাম আসে। একটা গরু 200-250 টাকা খাবে, সেখান থেকে বাঁচবে 400-500 টাকা, বাচ্চাটা লাভ হবে। আর এই কোয়ালিটির গরু ভালো। আসলে যারা বেশি দামি গরু কেনে, যেমন 2.5 লাখ, 3 লাখ, 3.5 লাখ দিয়ে, 3.5 লাখ দিয়ে কিনলে কি দুধ 25-30 লিটার হয়, কোনোদিনও হয় না। এগুলো
ওই ঘুরে ফিরে তাদের বডিটা বড় থাকে, এই সাইজটা ভালো থাকে, হয়তো দুধ 17-18 লিটারই হয়, 20 লিটারই হয়, তার উপর দিয়ে কিন্তু খুব কম হয়। এই বিষয়টা আমি বলি যে বর্তমান যে প্রেক্ষাপট, অনেকে বলে 30 লিটার দুধ, 35 লিটার দুধ, 40 লিটার, 30, আসলে এরকম দুধ কয়টা আছে? এগুলো হাজারে না, লাখে একটা। তাও এগুলো যাদের বড় ফার্ম আছে, যাদের বড় ফার্ম আছে, তারা হয়তো এগুলো নিজের থেকে তৈরি করে নিছে, নিজে সিমেন্ট দেওয়ার পরে ওই বকনা তৈরি করে নিছে, নেওয়ার পরে ওইরকম 35 লিটার 30 লিটার দুধ মানে আইসি এরকম গরু। তাছাড়া কিন্তু এত এই গরু নাই। আর আরেকটা জিনিস, বর্তমান যে প্রেক্ষাপট, যে একটা 25 লিটার দুধের গাভী মানে 3.5 লাখ প্লাস দাম। 3.5 লাখ 4 লাখ টাকাই হয়, কিন্তু আসলে কি 25 লিটার দুধ হচ্ছে এই গরুগুলো নিয়ে যায়? হচ্ছে না, হয়তো 2 সপ্তাহ হচ্ছে, হওয়ার পরে ওর ম্যাস্টাইটিস নাহলে মিল ফিভার, মানে যে কোনো মানে রোগে আক্রান্ত হবেই ওগুলো। আর যদি একবার খুরে রোগ হয়, ওই 4 লাখ টাকার একটা গরু টাকাই পান, বাঁচানোই অসম্ভব। তো এটা তো মনে হয় যে সম্ভবত আমাদের দোষের কারণেই হয়। না, ওগুলো আমাদের দেশের কারণ না, ওগুলো সচরাচর গাভী গরু অথবা যে কোনো গরু, এফএমডি অথবা গাভী হলে মিল ফিভার, বিভিন্ন ধরনের এগুলো হবেই। তো চলেন ভাই, এবার পরবর্তী যে গরুটা রয়েছে আমরা ওইটা দেখে নিই। আরেকটা গরু দেখতে পাচ্ছি 210 নাম্বার সিরিয়াল, এটা কি জাতের? এটা জার্সি। জার্সি, অরিজিনাল জার্সি, একবারে অরিজিনাল। কিভাবে বুঝতে পারেন এটা? ওর গলার দিকটা তাকায় দেখেন, ওর লেজটা দেখেন, লেজটা কত খাটো, একবারে ছোট। আর ওর কানগুলো দেখেন, মাথাটা ছোট, ওর গাড়ির দিকটা একবার লেভেল, চোখগুলো কিন্তু অনেক বড় বড়, একবার অরিজিনাল জার্সি। এটা গরুটাও কিন্তু সাইজের দিক থেকে খুব বড় না, অনেক বড় না, ছোটও না, মিডিয়াম কোয়ালিটির গরু। প্রথম বিয়ান তো 2 4 জাতের গরু, অনেক বড় হবে তো। আচ্ছা, কত মাসে প্রেগনেন্ট? এটা 7 মাস। 7 মাস। 7 মাস প্রেগনেন্ট। আচ্ছা, এখনো তো তার মানে দেখা যাচ্ছে 2 মাস প্লাস ওয়েট করতে হবে। ওয়েট করতে হবে, 2 মাস প্লাস ওয়েট করলে গরুর থেকে ভালো রেজাল্ট আসবে, খুব ভালো কোয়ালিটি জার্সি। তো দামটা আপনি কেমন চাচ্ছেন? ছোট, আর চামড়াটা এত পাতলা, এরগুলো পালানোর জায়গা প্রচুর পরিমাণে জায়গা একবারে। আপনি এখন দামটা কেমন চাচ্ছেন? এখন দাম যদি কেউ নেয় 1,15,000 দাম পড়বে, কেউ যদি নেয় 1,15,000 টাকা হলে এই গরুটা এখন নিতে পারবে। 1,15,000 হলে নিতে পারবে। আর যদি এই গরুগুলো বাচ্চা দেওয়ার মুহূর্তে কিনলে সর্বনিম্ন 1,60,65,000 দাম লাগবে। এই 2 মাসের তফাতে এত দাম বেড়ে যায়? এগুলো তাই বাড়বে। এই প্রেগনেন্ট গরুগুলো দেখা যায় 1 মাসের মধ্যেও 15 দিনের মধ্যে 50,000 ডিফারেন্স হয়ে যায়। এগুলো সাইজের উপরে আর পালন ছাড়ার উপরে ডিপেন্ড করে, এগুলোর দাম বেশি হয়, কম বেশি হয়। আচ্ছা, এর যে পরিমাণ পালানোর জায়গা আছে, যদি পুরোপুরি পালন ছাড়া 1,60,000 বিক্রি করার কোনো ব্যবস্থা। আমার হয়তো অনেকেই মন্তব্য করতে পারে, আচ্ছা আপনি এটাই কিনে বিক্রি করেন, কিন্তু আমাদের এটা ব্যবসা, কিনে নিয়েছি 2,000 লাভ হলে বিক্রি করে দেবো, না হয় যদি না হয় রেখে দেবো এটা। তো চলেন এবার পরবর্তীটা দেখে নিই। তবে যে গরুটা যে নিবে তার অনেক লাভ হবে। তো চলেন এবার আমরা পরবর্তী যে গরুটা দেখতে পাচ্ছি সেটা দেখে নিই। ভাই 206 নাম্বার সিরিয়ালের আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের? হলস্টিন ফ্রিজিয়ান। হলস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত হবে? 4 দাঁত। 4 দাঁত। প্রথমবার। কত মাসে প্রেগনেন্ট? 9 মাসের প্রেগনেন্ট। 9 মাসে প্রেগনেন্ট। দামটা কেমন চাচ্ছেন? এটার দাম চাচ্ছি 1,65,000 টাকা। 1,65,000 টাকা। তো দুধের পরিমাণটা প্রথমবারে কি আপনি বলে দিতে পারবেন? অবশ্যই পারবো। কতটুকুন হবে? 15 প্লাস থাকবে। 15 প্লাস থাকতে পারে। থাকতে পারে মানে আপনি শিওর? গ্যারান্টি দিতে পারি এগুলো। এই একটা গরু 14 গরুটার 15 প্লাস দুধ হবে, 205 নাম্বারটা রাখি। 205 নাম্বার সিরিয়ালের আরেকটা গরু, এটারও 15 লিটারের উপরে দুধ হবে। আচ্ছা, ওইটা কত মাসে প্রেগনেন্ট? ওটা 9 মাস। 9 মাস। আচ্ছা, প্রথমবার নাকি দ্বিতীয়বার? না, ওটা দ্বিতীয়বার। বয়স কয় দাঁত? 1,40,000 টাকা 15 প্লাস দুধের গাভী পাচ্ছে। আর এই যে এই পাশে আমি আরেকটা গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে চলেন জেনে নিই। চোখগুলো কত বড় বড়, মানে খসলের চোখের মতো অনেক বড় বড়, কিন্তু আর কানগুলো ছোট, মাথাটা মানে কত ভালো, খুব ভালো কোয়ালিটির। নেক্সটটা চিকন আছে। এটা 8 মাসের প্রেগনেন্ট। প্রথমবার বাচ্চা দিবে। বয়স কয় দাঁত? এটা 2 দাঁত। 2 দাঁত। আপনি যেহেতু বললেন যে এই গাভীটা দেখে বোঝা যাচ্ছে যে ভালো মানের। হ্যাঁ, ভালো মানের দেখলে আসলে দর্শকরা হয়তো বিবেক বিবেচনা করবে কোনটা ভালো মন্দ। আমরা যতই বলি আমাদের কথা তো কার্যকর হয় না, চেনে।
হ্যাঁ, আমি মনে করি যে আপনাদের উপর বা আমাদের উপর নির্ভরশীল নয়, আমাদের উচিত বা আমাদের কাজ হলো আমরা শুধু দেখাই দিচ্ছি, আপনারা দামটা বলছেন, আপনারা বিক্রির উদ্দেশ্য এবং আমাদের দেখানোর উদ্দেশ্য, এবং যে কিনবে অবশ্যই তাকে যাচাই বাছাই করেই কিনতে হবে। তো দুধের পরিমাণটা কেমন দেখা দিতে পারবে? এটা দুধের পরিমাণে 14-15 থাকবে প্রথম বিয়ান। প্রথমবারে 14-15। আর দামটা? দাম পড়বে 1,30,000 টাকা। 1,30,000। তো এই গরুটা সাইড করে পরবর্তীটা দেখে নিয়ে চলেন। ভাই 211 নম্বর আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা জার্সি, জার্সি, অরিজিনাল জার্সি। এটা কত মাসে প্রেগনেন্ট? এটা 9 মাস প্রেগনেন্ট, 8 মাস শেষ, 9 মাস রানিং। বয়স কয় দাঁত? 2 দাঁত। 2 দাঁত। তো দামটা কেমন যাচ্ছে? এর দাম পড়বে 1,35,000 টাকা। আর দুধের পরিমাণটা কেমন দেখা দিতে পারবে? 13-14-15 থাকবেই। 13-15। ভাই 212 নম্বর আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা কি জাতের? ওটা জার্সি, জার্সি আর হলস্টিন ফিজিয়ানের করাস। এটা জার্সি হলস্টাইন ফ্রিজিয়ানের। অরিজিনাল একবারে। আচ্ছা, বয়স কয় দাঁত? ওটা 2 দাঁত। 2 দাঁত। 2 দাঁত। আচ্ছা, তো দামটা কেমন চাচ্ছেন? ওর দাম পড়বে 1,35,000 টাকা। 1,35,000 টাকা। প্রেগনেন্ট আছে কত মাসে? 9 মাসের প্রেগনেন্ট। প্রথমবার। প্রথমবার। আর দুধের পরিমাণটা কি বলে দিতে পারবেন? 14-15 থাকবে তো, এগুলো তো প্রথম বিয়ে তো এরকম হয় সচরাচর। তার পরবর্তী আরেকটা দেখতে পাচ্ছি 213 নাম্বার, ওইটা কি জাতে? ওটা 213 নাম্বারটা ফিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের। কত মাসে প্রেগনেন্ট? ওটা 8 মাসের প্রেগনেন্ট। 8 মাসের প্রেগনেন্ট। বয়স কয় দাঁত? ওটা 2 দাঁতের। 2 দাঁত বয়স। আচ্ছা, তো দামটা কেমন চাচ্ছেন? ওর দাম পড়বে 1,40,000 টাকা। 1,40,000 টাকা। গনি ভাই, এখন আকাশের অবস্থা খুব একটা ভালো না, আর সাউন্ডেও আমার মনে হয় প্রবলেম হবে। তো পরবর্তী চেষ্টা করবো আর যেসব গুরুত্বপূর্ণ কথাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।